ব্রঙ্কাইটিস হলো ব্রঙ্কাসের ইনফ্ল্যামেশন। ব্রঙ্কাইটিস হলে কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এমনকি কাশির সাথে রক্তও যেতে পারে। সাধারণত ধূমপায়ী বা মদ্যপায়ীদের ব্রঙ্কাইটিস বেশি দেখা যায়। ব্রঙ্কাইটিস অ্যাকুট বা ক্রনিক দুইভাবে হতে পারে, তবে ক্রনিক ব্রঙ্কাইটিসের লক্ষণ খুব ঘন ঘন কাশিতে আক্রান্ত হওয়া। প্রথমে ব্রঙ্কাইটিস নির্ণয়ের জন্য বুকের এক্স-রে, সিবিসি ইত্যাদি ইনভেস্টিগেশনের প্রয়োজন হয়। সাথে সাথে তার পার্শিয়াল সিমটমস তো আছেই, যেমন কাশিতে রক্ত, বুকে ঘড়ঘড় শব্দ, শ্বাসকষ্ট, বুকে ব্যথা ইত্যাদি লক্ষণগুলো ব্রঙ্কাইটিসকে নির্দেশ করে। ব্রঙ্কাইটিস খুব মরণঘাতক একটা রোগ। সচেতনতাই পারে আমাদেরকে এই রোগটা থেকে মুক্তি দিতে। আমরা সুস্থ জীবনযাপন করব, ধূমপান পরিহার করব, তাহলে আমরা ব্রঙ্কাইটিস থেকে খুব সহজেই রক্ষা পাবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।